তাই দেখেন কি অবস্থা হয়। সঙ্গে রান্না তো দিলে আরো বেশি চলে। তিনটা তো তিন বলতে দেবে একটা আমাকে একটা দুবাইলে হয়তো দিতে পারে তো ভাড়া বসে কাটছে দুই জন ও ভাই আমার একটা লোক এক কসম আলু কাটে না কালকে আমি তো কাটে মাছ না বলে কাটে না এক কসম আলু তো কাটতে দেবে এই জন্য আমি বলছি যে আমার ওখানে আমি একদিন যাবো যে আমি কই যাই আমরা তো না না এখানে 3 দিন আসতে আমি 3 দিন এখন যাবা এখানে শুধু তো রিপোর্ট মামা এখানে একটা তো মারামারি বেশি কারণ রিপোর্ট তো ওইসব করতে পারে না আমি বললাম তো থানায় মারামারি রাসেল আসলে রবিবারে কাল আমার কথা হইল রবিবারে তো এখন আজকে দিনা এমনও হচ্ছে অন্য হয় বিড়ি খেয়ে দিনা হয় ভাই না হওয়া আমাকে টিস করে ঢোক করে দেন বুঝছেন আইডি এই করবা হ্যাঁ ভাবছে দাঁড়া ওখানে গেল হয়েছে ভেঙে আমার মোবাইল করি না কত সময় হচ্ছে এটা আইডি নাই আজকে আইলো না ও কথা এই দেখেন ভাই আমার মুরগি পুড়ে দিয়ে এই খাতা ক্লিয়ার আমাদের ভালো কাজ করে ওরা আসলে খুব ভালো আর তো আমি এই বলে এই পেট্রোল কোন রাসেল টাকা একটা কথা কই সাথে না কোনো কিছু না সাথে কাজ করে গেল এই সাথে জড়িয়ে ভালো ওটার লোক কয়জন আরে ওই হচ্ছে কাজ করে আমি মনে মনে আসি কারণ আমার তো পটে কাজ নেই আমার বাকিগুলো কাটতে হবে কাটছি না বসে যে আমি সাইড দিয়ে করি এটা তো মান দিবা ওটা যে মাল কাটে সে বলে মাল কাটা লোক নেই মাল দুই মাল যখন বসান দিই এরকম মাল হিসেবে এটাই করতে হবে পুরো আমি ডাকবে এটা এইভাবে মাল এবং মিল পটে আসবে না জানো মিল পটে আসা শোনো না না আমাকে আমাদের ওই আমার লোক ভাই না জানি আমাদেরও 18 টাকা কত না সাইজ কই করে আপনি 17 আসতে গেলে আপনি নিচে মিটিং ক্যান্সেল মিটিং ক্যান্সেল আলতাফের কাছ থেকে শিখে ওই সাথে 5 টাকা কোন মোবাইল দাও এটা আসলে না এই কই না কাম তো কালে ফিট করে গিয়েছে কোনো না কাটা করতে আচ্ছা ঠিক আছে আল্লাহ কি বলবেন এই এটা সবল ছিল তো চলো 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 দিনের তো কারেন্ট নেই ভাই আমাদের যাবো